ঠিক আছে, আল্লাহ হাফেজ। থ্যাংক ইউ সেজান, আন্টি অনেক কষ্ট করছে, আমাদেরকে অনেক ভালোবাসা দিয়েছে। থ্যাংক ইউ, থ্যাংক ইউ, আল্লাহ হাফেজ। আল্লাহ ওকে ওকে ওকে, ইয়েস ইয়ামাহা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সাইমন ভাই আসছে। আস্তে আস্তে নে। এই নে। Jungle of love. Jungle of love. হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ব্রাহ্মণবাড়িয়াবাসী সবাই কোথায়, ব্রাহ্মণবাড়িয়ার বাইক লাভার্সরা কোথায়, তাদের জন্য আজকের এই ভিডিও। সো আজকে আমি আছি হচ্ছে ব্রাহ্মণবাড়িয়ার সততা মোটরসে, এটা হচ্ছে ফুলবাড়িয়া বাস স্ট্যান্ডের অপোজিট পাশেই। তো ভিডিওটা করার একমাত্র লক্ষ্য হচ্ছে ব্রাহ্মণবাড়িয়াতে কোনো ইয়ামাহা অথরাইজ ডিলার শপ নাই। সো এখন এই তো চলে আসছি ইয়ামাহা ব্রাহ্মণবাড়িয়াতে এখন। সো আশা করি সবাই আসবেন, শপটা ঘুরে যাবেন, দেখবেন। আর আজকে এটার গ্র্যান্ড ওপেনিং হচ্ছে, লঞ্চিং। আমার একটা শোরুম দরকার ছিল, বিশেষ করে সার্ভিসটা অনেক ভালো লাগছে, সার্ভিসটা অনেক বড়, এমন বড় সার্ভিস কম আছে। সাইমন ভাই আসছে। তো তারা সবাই ইয়ামাহা লাভার, দেখতেই পাচ্ছেন। বুঝে হোক না বুঝে হোক, তো তাদেরকে এখন আমাদের আদালতে তাদেরকে চিপকিং দিতে হবে। সবাই খুলে খুলে একটা করে নাও। তো সবাই ইয়ামাহা লাভার, তাদের আন্দোলন তাদেরকে চিপস কিনে দিতে হবে। তো চিপস কিনে দিলাম। তো এবার হচ্ছে আমাদের গাইস, দিস ইজ দ্য ফার্স্ট টাইম আমার আম্মু, ছোট বোন সবাই ইয়ামাহার প্রোগ্রামে অ্যাটেন্ড করছে। তোমরা কি এক্সাইটেড? অনেক এক্সাইটেড। তো বান্ধবীরা আসতেছে, তাদের জন্য আমরা অপেক্ষা করতেছি। আর মোবাইল হাতে নিয়ে শর্ট একটা কন্টেন্ট তৈরি করতেছি এবং ব্রাহ্মণবাড়িয়াবাসীকে জানানোর চেষ্টা করতেছি যে ব্রাহ্মণবাড়িয়াতে এখন একটা ইয়ামাহার শোরুম চলে আসছে, অথরাইজড। আর সাথে আছে আমাদের একজন আঙ্কেল, আমাদেরকে নিয়ে যাচ্ছে। আমরা এখন যাচ্ছি লাঞ্চ করতে। সো লাঞ্চের আয়োজন আছে, আমরা সবাই যাই, খাওয়া দাওয়া করবো, সবাই আসতেছে। আসলে আমি অনেক খুশি আজকে, কারণ অনেক দিনের শখ ছিল ব্রাহ্মণবাড়িতে একটা ইয়ামাহা শোরুম হবে। ব্রাহ্মণবাড়িয়াদের মানুষের জন্য হেল্প হয় যারা ইয়ামাহা বাইক ইউজ করে। So that's all about it. সবাই সাথে থাকুন, এনজয় করুন। Let's see what happens next. তারপরে
আরে আমার তো ওইলের মাথার ভিতর এই সবাই কোথায়? তো আমাদের সিম্বিডিয়ান লেডি বাইকার্সরা চলে এসেছে ব্রাহ্মণবাড়িয়া, রাইট? ইয়েস, এবার এখন থেকে ব্রাহ্মণবাড়িয়া রক্স হবে, কারণ ইয়ামাহার অংশ। ইয়াল্লা হাবিবি, কাম টু ব্রাহ্মণবাড়িয়া। এলাকার মানুষের ডিরেক্টর সেলসকে, যে আমাদের এখানে সকল লেডি বাইকারকে সহ আমাদের অফিস এমপ্লয় অনেকে আছে তাদেরকে ইনভাইট করার জন্য। আমি রাজিয়া সুলতানা লিনা। আমাদের আজকের প্রোগ্রামের চিফ গেস্ট জাকির হোসেন স্যার, ডিরেক্টর সেলস ইয়ামাহা এসিআই মোটরস, স্যারকে মঞ্চে। এসিআই মোটরসের পক্ষ থেকে আন্তরিকভাবে শুভেচ্ছা জানাচ্ছি। আজকের এই প্রোগ্রামে আপনাদের সুমূল্যবান সময় কনসিডার করে ব্যয় করে আপনাদের আসার জন্য। এছাড়াও আমাদের এই অঞ্চলে ডিলার হবিগঞ্জ, কুমিল্লা, ভৈরব, ওনারা তাদের মূল্যবান সময় ব্যয় করে আসার জন্য। সবাই বলি একবার ইয়েস ইয়ামাহা। ওকে ওকে ওকে, চলো। এই যে এনে আছে কিছু, এনে আছে কিছু, এনে কিছু কিছু খুঁজে বের করতে হবে। এগুলাই এনে সব। এই যে আর্টিসান, আই হাই আই লাভ ইট টু ব্রাহ্মণবাড়িয়া। যে ভাই ব্রাদারের সাথে রাস্তায় দেখা হয়ে যাচ্ছে, এটা তাকে ঢুকতে পারবো। আর ডুপ্লিকেট না, রিয়েলি মনে হয়। আমরা এখন ব্রাহ্মণবাড়িয়া আসছি, সিম্বিডিয়ান গ্রুপ, বাট আমরা মার্কেট খুঁজে পাচ্ছি না। দ্যাট ইজ দ্য মেইন ফ্যাক্ট। আমার একটা শাড়ির দোকান লাগবে। কষ্ট করার পর ব্রাহ্মণবাড়িয়া মার্কেট খুঁজে পেয়েছি, শাড়ির মার্কেট। ওই যে শাড়ি, প্রচুর প্রচুর শাড়ি। ও শীত, চলো চলো সবাই ঢুকে, সবাই ঢুকে যাও শাড়ির মার্কেটে। এসে আমরা ফেসে গেছি, এখানে অনেক জ্যাম। আমরা টুকটাক শপিং টপিং করছি, ফুচকা খাইছি, আবি যাবি। তো ব্রাহ্মণবাড়িয়া শহরটা খুব ভালো। আসলে আই ওয়াজ জাস্ট কিডিং, আমি ব্রাহ্মণবাড়িয়ারই ছেলে। এখন আমরা আমার বাড়িতে যাব, সবাই একটু এখানে খাওয়া দাওয়া করবো, করার পর ঢাকার উদ্দেশ্যে রওনা দেবো ইনশাল্লাহ। তো বাড়িতে যেতে যেতে হালকা পাতলা একটু দেখাবো কি করি, ঠিক আছে? তারপরে ভিডিও অফ করে দেবো, কারণ মোবাইলেরও চার্জ শেষ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমরা কি করতেছি, কোথায় যাচ্ছি দেখতে দেখতে ভিডিওটা শেষ করে দেব। সো আমাদের বাড়ি এখন হাউসফুল, সিম্বিডিয়ান সবাই চলে আসছে আমাদের বাড়িতে। কি অবস্থা সোনিয়া আপু, প্রথমবার এসে অনুভূতি কেমন? আদিবা, কি আয়াত, সবাই চুপ, সবাই অনেক ক্লান্ত। রিনা আপু থ্যাংক ইউ। আরে কষ্টের কিছু নাই, এ জাস্ট ট্রেলার। দনু হাই দাও একটা, হ্যালো বলো, হ্যালো বলো। কি দেখাস? তো আমাদের বাড়িতে টাইম পাস যা করলাম সবকিছু শেষ। এখন সোনার বাংলাদেশ, আমরা যাব ঢাকা, এলাকা হয়ে যাবে ফাঁকা। ঠিক আছে, আল্লাহ হাফেজ। থ্যাংক ইউ সেজান, আন্টি অনেক কষ্ট করছে, আমাদেরকে অনেক ভালোবাসা দিয়েছে। থ্যাংক ইউ, থ্যাংক ইউ, আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ। ওকে ওকে ওকে, ইয়েস ইয়ামাহা।